ক্লিয়ার ডাটা দিয়ে নিব। তার মাঝখানে একটা কাজ হচ্ছে আমাকে ভিপিএনটা ইনস্টল দিতে হবে। আমরা যে ভিপিএনটা ইউজ করবো এটা হচ্ছে পিয়া ভিপিএন, এটার পেড ভার্সন ইউজ করব। ইনস্টল দিচ্ছি, ইনস্টল হোক। আচ্ছা, ইনস্টল হয়ে গেল। ইনস্টল হওয়ার পরে আমরা এটাকে পাবো এই যে এখানে নিচে দেখেন, আমার কার্সরটা দেখলে বুঝতে পারবেন এই যে নিচে তালার অপশন একটা আছে, যে এমনিতে পপ আপ উঠে, এখানে গেলে এখানে তালার অপশনটাতে ক্লিক করব। ক্লিক করলে উপরে উঠবে, এখানে ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। আমার লগ ইন করা আছে ভিপিএনটা। আমি একটা কান্ট্রি নিই যেটার এমএস কম। এখানে দেখেন এমএস তো আমরা বুঝি না, আমরা বুঝি পিং। পিং বলতে তো বুঝি আমরা গেম যারা খেলছি তারা পিং বুঝি। যেটার এমএস কম 60 এমএস 63 যেগুলোর কম, আমি যেগুলো মনে করেন কম্বোডিয়ার কম 60, আমি কম্বোডিয়া দিলাম, দিয়ে কানেক্ট করলাম। কানেক্ট হয়ে গেছে, যে কানেক্টেড লেখা উঠছে। এখন আমি রিফ্রেশ দিয়ে নিয়ে আমি এখন আরেকবার ক্লিয়ার ডাটা মারি দিই ব্রাউজারটা। ক্লিয়ার ডাটা দিয়ে এই যে সেকেন্ড লিঙ্ক আছে উপরে বুকমার্ক করা, সেকেন্ড লিঙ্কে গেলাম। সেকেন্ড লিঙ্কে যাই, এই যে গুগলের অপশন আসলো। এখন আমি মনে করেন প্রথম থেকে নাম্বার চেক দেবো। এই নাম্বারটা কপি করি, কপি করে এখানে আনে পেস্ট করলাম। এই নাম্বারটাতে নাই, নাম্বারটা ডিলিট করে দিই। এখন নেক্সট নাম্বারে যাই। নাম্বার কীভাবে সার্চ দিলাম, আবার এখানে কপি করলাম, কপি করে পেস্ট করলাম, ইন্টার। নাম্বার দিলাম, পাসওয়ার্ড দিলাম। দেখি কীরকম আসে। এই যে এরকম যদি আসে তাহলে বুঝবেন যে মেলগুলো লগ ইন হবে। এটা নাম্বার রিমুভ করে দেবো, তারপর এটা নাম্বারের ইমেল লগ ইন হবে না। তারপরে নেক্সট নাম্বার কপি করবো। কপি করার পর এই যে দেখেন আমার কার্সরটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে ইয়েটা আছে, নাম্বারটা আছে 68 এর উপরে যে নাম্বারটা আছে, এখানে ক্লিক করবো, তাহলে আবার ব্যাক নিয়ে আসবে। এটা আমরা সিলেক্ট করে কন্ট্রোল থেকে পেস্ট করবো। নেক্সট নাম্বার ঢুকে গেল, নাম্বার দিলাম। এখন পাসওয়ার্ডটা কপি করবো, পাসওয়ার্ড কপি করবো, পেস্ট করলাম, ইন্টার। মেল আইকন আসছে, মেল এটা ভেরিফিকেশন, এটা লগ ইন হবে না। আর একটা কপি করে নিলাম, ইন্টার। পাসওয়ার্ডটা কপি করবো, ইন্টার। ভেরিফিকেশন আসতেছে। এরকম করতে করতে আর কি আপনাকে সিরিয়ালি মেলগুলো লগ ইন করে যেতে হবে। মানে এগুলোর মধ্যে কোনটা লগ ইন হবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি কিছু লগ ইন নাম্বার নিচে রাখিয়েছি, এগুলো মাস্ট বি লগ ইন হবে। এখন আমি ব্রাউজারটা আবার ক্লিয়ার ডাটা দিব। আমাদের সবসময় একটা মনে রাখতে হবে, 2-3টা মেল চেক দেওয়ার পরে অবশ্যই ক্লিয়ার ডাটা দিব। যদি মেল লগ ইন হোক আর না হোক, ক্লিয়ার ডাটা দিয়ে যত কাজ করবো তত আমাদের মেল পাওয়ার সম্ভাবনাটা 100% হয়ে যায়। আমি এটা কপি করলাম, কপি করে এখানে দিলাম, পেস্ট করলাম, ইন্টার দিলাম। এখন পাসওয়ার্ডটা কপি করব, পাসওয়ার্ডটা কপি করি, কপি করলাম। সরি পাসওয়ার্ডটা পেস্ট করে দিয়েছি ভুল করে এখানে। সরি, ওয়েট 1 মিনিট। সরি, সি দিয়ে কপি করে এখানে পেস্ট করে দিলাম, পাসওয়ার্ডটা ইন্টার দিলাম। হ্যাঁ, এটা নাম্বারটা নষ্ট হয়ে গেছে, ডিসেবল হয়ে যায়, নাম্বার ডিসেবল হয় মাঝে সাঝে।
শিটে নেন, যে যেভাবে কাজ করেন এটা বলে দেওয়ার দরকার নেই, গুগল শিট বিষয়ে সবাই জানেন যারা কাজ করেন আমার সাথে। হ্যাঁ, এখানে হচ্ছে প্রথমে যেটা সেখানে লাগবো লগ ইন মেলটা, দেন লাগবো পাসওয়ার্ডটা, তারপরে রাখবো
দিয়ে কপি করব, পেস্ট করব, কন্ট্রোল সি দিয়ে কপি করব, পাসওয়ার্ডটা পেস্ট করব, এন্টার, দেখি কি আসে। এই যে এরকম যেটা আসবে এটাও লগ ইন হবে না, এটা বাদ, এটা নাম্বার বাতিল, কপি পেস্ট এন্টার, সরি এটা নাম্বার বার করে নিছে, কপি পেস্ট এন্টার, কপি পেস্ট এন্টার, এটা ভেরিফিকেশন আসছে, এটাও বাতিল, কপি, এই যে নাম্বারের উপর ক্লিক করলাম, ব্যাগ আসলো, পেস্ট করলাম, এন্টার, কপি পেস্ট এন্টার, এটাও শেষ। এগুলো কোনোটার মেল পাইলাম না, ডু নট সেভ, ব্যাক করলাম। এখন আমি ক্লিয়ার ডাটা দিয়ে আরেকটা চেক করে দেখবো, আরেকটা ফাইল। এই ফাইলটাতে মনে করেন আমি কোথায় চেক করব, এখানে একটা চেক করে দেখি কি এমন আছে। সাইন ইন দেই, কপি করে পেস্ট করে এন্টার, এই যে দেখেন ইংলিশ লেখা আসছে, 6 দিন আগে পাসওয়ার্ড চেঞ্জ করে দিছে। এই যে দেখেন আরেকটা মেল লগ ইন হয়ে গেল আপনাদের সামনেই, এই যে পাসওয়ার্ড সেকশন আসছে, এই যে দেখেন লেখা আছে কি চেঞ্জ পাসওয়ার্ড। এরকম যদি আসে তাহলে চেঞ্জ পাসওয়ার্ড মানে এখানে আপনি একটা নতুন পাসওয়ার্ড দিলে, এই পাসওয়ার্ডটা বাদে আপনি একটা নতুন পাসওয়ার্ড দিলাম আমি, এখন দেখেন মেলটা লগ ইন হয়ে যাবে। সরি, এখানে দেই আমি পাসওয়ার্ডটা পাসওয়ার্ড সেকশনে পেস্ট করে রাখলাম, পেস্ট করে রাখার পরে এই যে দেখেন এরকম, এর আগের বার কিন্তু এরকম আসেনি, ডিরেক্ট লগ ইন হয়ে গেছিলো, ইনবক্স আসছিল। এরকম যদি আসে সমস্যা নেই, এখানে একটা রাইট ক্লিক করবেন, অল ইন ওয়ান, এই যে যেটা আপনার ফাইলটা আছে ফাইলটাতে ক্লিক করার পর ওপেন টু এ ক্লিক করবেন, ওপেন অল টু এ ক্লিক করার পর মাঝখানে যাবেন, মাঝখানে যাওয়ার পর পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে ইয়া করবেন, নাম্বারটা ঢুকবেন, ঢোকার পরে এই যে দেখেন নাম্বারটা, এটা আমরা রিমুভ করতে হবে জানি, নাম্বার রিমুভ করলাম, রিমুভ করার পর এখান থেকে রিকভারিটা নিচ থেকে কপি করলাম, হোয়াটের আগ পর্যন্ত সিলেক্ট করে রিকভারিটা দিলাম, রিকভারির লিঙ্কটা দিলাম, সরি রিকভারিটা না, রিকভারি লিঙ্কটা দিলাম, এন্টার দিলাম। দেওয়ার পরে আমি এখন একটা রিকভারি অ্যাড করবো, কন্ট্রোল সি করলাম, একটা রিকভারি অ্যাড করলাম, করার পরে এখানে রিকভারিটা বসাই দিলাম, দেওয়ার পরেই স্কিপ করলাম এটা, নেক্সট, ক্যান্সেল, ব্যাক দিলাম। এখন আমার কাজ হচ্ছে দুইটা জিনিস নেওয়া, একটা হচ্ছে মেল অ্যাড্রেসটা কপি করা, মেল অ্যাড্রেসটা কপি করলাম, এখানে কয়টা মেল আছে দেখি, এখানে 50টা 62টা মেল আছে, এই যে দেখেন এই ইয়াটা ভালো করে দেখাই, এখানে 62টা মেল আছে। যদি মনে করেন একটা শিটে কিন্তু 50টা মেল থাকে, এই যে একটা শিট দেখলেন স্ক্রল করলাম, এখানে 50টা, 50টার বেশি থাকলে 50 1 - 50 সব 62 লেখা আছে। যদি 62টা না থাকে 162টা থাকতো, তাহলে 1 - 50 সব 162 লেখা থাকতো। এখানে ক্লিক করে আগে এখানে দেখবেন, যদি সাল নেওয়ার সময় মাস্ট বি লক্ষ্য রাখবেন এইখানে কয়টা মেল আছে, যদি 25টা মেল থাকে জাস্ট 25 লেখা থাকবে, বা 1 - 25 লেখা থাকবে। কিন্তু যদি মনে করেন 62, 63, 64, 50 আপ বা 51টাই থাকে, তাহলে এখানে এই যে দেখেন এখানে ক্লিক করলে এই যে ওল্ডেস্ট লেখা আছে, ওল্ডেস্টে ক্লিক করবেন একটা, ক্লিক করার পর দেখেন 50 - 62 মানে 50 থেকে 62 ফাইলে চলে আসছি। এটা লাস্ট মেল দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন স্ক্রল করলে এই যে দেখেন লাস্ট মেল দেখতে পাচ্ছি, আমার ইয়াটা দেখেন 29/3/2022, তীর চিহ্নটা দেখেন, তীর চিহ্নটা নিচে নিয়ে আসি, নিয়ে গেলে এখানে ঘোরের মতো চিহ্ন আসতেছে, নিচে নিয়ে আসে দেখা পাচ্ছেন যে আমার তীর চিহ্নটা 29/3/22, তাহলে এটা 29/3/22 মানে 22 সালের মেল। মানে লগ ইনটাতে লগ ইন অ্যাড্রেসটা কপি করছিলাম, এটা পেস্ট করলাম, এটা 22 সালের মেল লিখলাম, 22, শেষ, শিটের কাজ শেষ, শিট মিনিমাইজ করে রাখলাম। এখন কাজ হচ্ছে সিকিউরিটিতে আবার ঘুরে আসলাম, সিকিউরিটিতে আসার পর এই যে রেড চিহ্নটা উঠাইতে হবে, এটা বারবার বলতেছি, রেড চিহ্ন না উঠাইলে রিপোর্ট আসবে। রেড চিহ্নগুলো এই যে ইয়েস ইট ওয়াজ মি, দেখেন অ্যাকশন নিডেড লেখা আছে, এই ইয়েস ইট ওয়াজ মি, রাইট চিহ্নতে অলওয়েজ ক্লিক করবো। এখন এটা মালয়েশিয়ান লেখা থাকুক আর আপনার যাই লেখা থাকুক, কিন্তু এরকম একটা নীল চিহ্ন থাকবে, ওইটাতে রেড চিহ্নতে ঢুকে নীল চিহ্নটাতে ক্লিক করবেন, টিক চিহ্নটাতে। এই যে দেখেন এটা সবুজ হয়ে গেল। স্ক্রল করে এই যে দেখেন নিচে আসলাম, এই যে ইওর ডিভাইস লেখা আছে, ইওর ডিভাইসের নিচে লেখা আছে ম্যানেজ অল ডিভাইস, ম্যানেজ অল ডিভাইসে ঢুকে দেখি, এই যে দেখি একটা দেখেন যে এটা উগান্ডার মেল, উগান্ডায় একটা ডিভাইস কানেক্ট করা আছে, এটা আমার ডিভাইস, এই যে দেখেন এটা আমার ডিভাইস লেখা আছে, 3 মিনিট আগেও আমি লগ ইন করছি, ফার্স্ট সাইন আপ, এই যে লেখা আছে কারেন্ট ডিভাইস বা যাই বলেন, দিস ডিভাইস ইওর ফার্স্ট সাইন আপ, যাই হোক নিউ, এটা হচ্ছে আমার ডিভাইস, এটা সাইন আউট করার ইয়ে নাই। এই যে দেখেন এই ডিভাইসটাতে আমি যদি ক্লিক করি, এই যে দেখেন সাইন আউট নামে একটা অপশন লেখা আছে,
যদি সাইন আউট নাও থাকে, কোনো কারণে ভাষা চেঞ্জ হয়ে যায়, যে দেশে কাজ করবেন অনেক সময় ওই দেশের ভাষা চলে আসে। যেমন প্রথম দেশটার কাজ করলাম, এটা মালির নাম্বার ছিল, মালির ভাষা চলে আসছিলো। এই যে দেখেন এটা উগান্ডা, এটা ইংলিশে আসছে। এই যে সাইন আউট লেখা আছে, তার সামনে দেখেন একটা যে চিহ্ন আছে, তীর চিহ্নটা বাম পাশে, আর একটা মোবাইলের মতো চিহ্ন বা যাই ধরেন, এই চিহ্ন সাইন আউটে একটা ক্লিক করব, তারপর এই যে নিচে সাইন আউট লেখাটা উঠবে। আমি কোথায় ক্লিক করলাম, এই সাইন আউটে ক্লিক করলাম, করার পর সাইন আউট লেখাটা উঠলো, এখানে একটা ক্লিক করলাম, করার পর এই যে ওকে আসলো, ফিনিশ, আমি ওকে করে দিলাম। এই যে দেখেন নিচে লেখা মাইনাস চিহ্ন আসছে, সাইন আউট লেখাই আছে। আর যদি কোনো কারণে দেখেন কোনো মেইলে ঢুকে যে এরকম 2-4টা ডিভাইস লেখা আছে, কিন্তু এরকম নিচে দেখবেন যে মাইনাস চিহ্ন দিয়ে সাইন আউট লেখা আছে নাকি, যদি সাইন আউট লেখা থাকে তাহলে সাইন আউট করার দরকার নেই, ব্যাক দিয়ে দিলাম। এখন আরেকটা লাস্ট কাজ হচ্ছে, আমাকে এই যে এখানে